আপনার ঠান্ডা প্রায় শেষ, আর হচ্ছে জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস মানে শীত শেষ প্রায়। তারপর শীতের হালকা হালকা শীত আছে, এর মধ্যে আজকে অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে মুষলধারে, কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে। হানি ঠান্ডায় কাঁপছে শুধু থরথর থরথর করে। আর দাদা দাদি কেউ বাসা থেকে বের হয়নি, তারা ওদের বাড়িতে আছে, যে ওইটা হচ্ছে দাদার বাড়ি। আর আমার গোলাপ ফুল একটা ধরেছিল, দেখাইছিলাম না, গোলাপ ফুলের গোলাপ কে বা চুরি করে নিয়েছে, যেখানে একটা গোলাপ ছিল। আর পানি হচ্ছে, বৃষ্টি পড়ছে, এই যে ঝিম ঝিম বৃষ্টি। প্রকৃতি একদম নিস্তব্ধ, কেউ বাসা থেকে বের হচ্ছে না, সবাই যার যার মতো শুয়ে আছে। এই যে দাদি বের হয়েছে একটু ওই যে খড়ির ঘরে খড়ি নিতে। তাছাড়া সবাই এখন বাইরে, কারণ বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে কেউ এই পুরাস পুরাস